সকলকে আমাদের 4th সেম ভূগোল বিভাগের তরফ থেকে নমস্কার জানিয়ে আজ আমরা আমাদের অনুষ্ঠানটি শুরু করছি। আমাদের এই অনুষ্ঠানটি 5 জুন অর্থাৎ ওয়ার্ল্ড এনভায়রনমেন্টাল ডেকে উদযাপন করার একটি ছোট্ট প্রয়াস। এতে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে দয়া করে মার্জনা করিবেন। ওয়ার্ল্ড এনভায়রনমেন্টাল ডের এই দিনটিকে সারা বিশ্বে পালন করা হয় যাতে করে আমরা আমাদের পৃথিবীকে সুরক্ষিত রাখতে পারি। এই দিনটির প্রতি আরও সচেতনতা গড়ে তোলার জন্য আমরা 4th সেম ভূগোল বিভাগের ছাত্রীরা একটি ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠান করছি, যাতে সবাই নিজেদের পৃথিবী অর্থাৎ এই পরিবেশ সম্পর্কে আরও সচেতন হতে পারি। অন্যান্য বছর আমরা ফিল্ড ওয়ার্ক করে এই দিনটিকে উদযাপন করি, কিন্তু এই বছর করোনা পরিস্থিতিকে মাথায় রেখে ভার্চুয়ালি আমরা এই ছোট্ট অনুষ্ঠানটি উদযাপন করছি। 2020 সাল থেকে যে করোনা পরিস্থিতি শুরু হয়েছে তাতে আমরা আজও এই পরিস্থিতির সাথে লড়াই করে যাচ্ছি। আমরা আমাদের ডক্টর, নার্স, প্রশাসন, পুলিশ এবং সকল সাধারণ মানুষকে কুর্নিশ জানাই যে তারা আজও এই পৃথিবীর রক্ষার স্বার্থে করোনাকে রুখতে মানুষের পাশে দাঁড়িয়েছেন, মানুষকে ভরসা দিয়েছেন। তাদের এই কাজকে কুর্নিশ জানিয়ে আমরা আমাদের এই ছোট্ট অনুষ্ঠানটি শুরু করছি। প্রখর গ্রীষ্মে যখন সব ম্রিয়মান, তখন একরাশ ঠান্ডা বাতাস নিয়ে আসে এক কালবৈশাখীর রূপ। বাতাসে দেখা যায় এক স্নিগ্ধতা, গাছের পাতা নড়াচড়া করে ওঠে, শুরু হয় ঝড়ের তাণ্ডব, পৃথিবী ঠান্ডা হয়ে ওঠে। মধ্যদিনের রক্ত নয়ন অন্ধ করিল কে? ধরণীর পরে বিরাট ছায়ার ছত্র ধরিল কে? কানন আনন পাণ্ডুর করি জলস্থলের নিঃশ্বাস হরি, আলয়ে কুলায় তন্দ্রা ভুলায় গগন ভরিল কে? আজিকে যতেক বনস্পতির ভাগ্য দেখেছে মন্দ, নিমেষ ঘনিছে তাই কি তাহারা সারি সারি নিষ্পন্দ? মরুত পাথারে বারুদের ঘ্রাণ এখনই ব্যাকুলি তুলিয়াছে প্রাণ, পশিয়াছে কানে দূর গগনের বজ্রঘোষণ ছন্দ। হেরিছে হোথায় আকাশ কটাহে ধূম্র মেঘের ঘটা, সে যেন কাহার বিরাট মুন্ডে ভীমকুণ্ডল জটা। অথবা ওকিরে সচল অচল ভেদিয়া কোন সে অসীম অতল, ধাইছে উধাও গ্রাসিতে মিহিরে ছিড়িয়া রশ্মি ছটা। ওই শোনো তার ঘোর নির্ঘোষ দুলিয়া উঠিল জটাভার, শুরু হয়ে গেছে গুরু গুরু রব নাসা গর্জন ঝঞ্ঝার। পিঙ্গল হলো গলতল দেশ, ধূলি ধূসরিত উন্মাদ বেশ, দিবসের ভাগে টানিয়া খুলিছে বেনিবন্ধন সন্ধ্যার। অঙ্কুশকার ঝলসিয়া উঠে দিক হতে দিক অন্তে, দিগবারুণেরা বেদনা অধীর বিদারিছে নভোদন্তে। বাজে ঘন ঘন রণদুন্ধুবি, ঝড়ে সে আওয়াজ কভু যায় ডুবি। যুঝিতেছে কোন দুই মহাবল দুলোকের দূর পন্থে, বঙ্কিম নীল অসির ফলকে দেহ হলো কার ভিন্ন? অনাবৃষ্টির অসুরের বাধা কে করিল নিশ্চিহ্ন? নেমে আসে যেন বাঁধ ভাঙা জল, ম্লান হয়ে আসে মেঘকজ্জ্বল। আলোকের মুখে কালো জবনিকা এতক্ষণে হলো ছিন্ন। হ্যারো ফিরে চলে সে রণবাহিনী, বাজায় বিজয় শঙ্খ। আকাশের নীল নির্মল হলো ধৌত ধরার পঙ্ক। বায়ু বহে পুনঃ মৃদু উচ্ছ্বাসে, নদী উছলিছে কুলু কুলু ভাসে। আলো ঝলমল বিটপির দল নিঃশ্বাসে নিঃশঙ্ক। নববর্ষের পুণ্য বাসরে কাল বৈশাখী আসে, হোক সে ভীষণ, ভয় ভুলে যায় অদ্ভুত উল্লাসে। ঝড় বিদ্যুৎ বজ্রের ধ্বনি, দুয়ার জানালা উঠে ঝনঝনি। আকাশ ভাঙিয়া পড়ে বুঝি, তবু প্রাণ ভরে আশ্বাসে। চৈত্রের চিতা ভস্য উড়ায়, জুড়াইয়া জ্বালা পৃথ্বী
তৃণ অঙ্কুরে সঞ্চারী রস, মধু ভরি বুকে মৃত্যুর। সে আসিছে আজ কাল বৈশাখে, শুনি টঙ্কার তাহার পিনাকে। চমকিয়া উঠি, তবু জয় জয় তার সেই শুভ কীর্তির। এত যে ভীষণ, তবু তারে হেরি ধরার ধরে না হর্ষ। ওরই মাঝে আছে কাল পুরুষের সুগভীর পরামর্শ। নীল অঞ্জন গিরি নিভু কায়া, নিশীথ নীরব ঘন ঘোর ছায়া। ওরই মাঝে আছে নববিধানের আশ্বাস দুর্ধর্ষ। নমস্কার। আমাদের পৃথিবী যখন গরমে ঝলসে যাচ্ছে, তাকে শান্ত করতেই যেন বর্ষা আসে এবং নিয়ে আসে সবার জন্য এক রাশ আনন্দ। বর্ষা ঋতু না থাকলে আমাদের ধরনী কখনোই এত সুজলা সুফলা হয়ে উঠতে পারত না। এসোনি পবনে ছায়া বিথি তলে, এসো করো স্নান নবধারা জলে। এসোনি পবনে ছায়া বিথি তলে, দাও আকুলিয়া ঘন কালো কেশ পরদেহ ঘেরি। মেঘ নীল বেশ দাও আকুলিয়া ঘন কালো কেশ পরদেহ ঘেরি। মেঘ নীল বেশ কাজল নয়নে, জ্যোতিমালা গলে। এসোনি পবনে ছায়া বিথি তলে, এসো করো স্নান নবধারা জলে। এসোনি পবনে ছায়া বিথি তলে, আজি ক্ষণে ক্ষণে হাসি খানি সখী অধরে নয়নে। উঠুক চমকে আজি ক্ষণে ক্ষণে, মল্লার গানে তব মধুস্বরে দিকবাণী আনি। বন মর্মরে ঘন বরিশনে, জল কল কলে। এসোনি পবনে ছায়া বিথি তলে, এসো করো স্নান নবধারা জলে। এসোনি পবনে ছায়া বিথি তলে। আমরা এই লকডাউন পরিস্থিতিতে আটকে পড়েছি ঘরের চার দেওয়ালের মধ্যে, পারছি না বাইরের মুক্ত বাতাস গ্রহণ করতে। কিন্তু যখনই জানলা দিয়ে বাইরে তাকাই, দেখি একরাশ মেঘ যেন ক্লান্তিহীনভাবে ভেসে বেড়াচ্ছে। ইচ্ছে করে মেঘের সাথে ঘুরে আসার। যদি সত্যি এরকম হতো, তাহলে মেঘ কি বলতো? মেঘ বলল, যাবি? অনেক দূরে গেরুয়া নদী, অনেক দূরের একলা পাহাড়, অনেক দূরের গহন সেবন, গেলেই দেখতে পাবি। যাবি? জানলা দিয়ে মুখ ঝুঁকিয়ে বলল সে মেঘ, যাবি? আমার সঙ্গে যাবি? দিন ফুরিয়ে রাত ঘনাবে, রাত্রি গিয়ে সকাল হবে, নীল আকাশে উড়বে পাখি, গেলেই দেখতে পাবি। যাবি? শ্রাবণ মাসের একলা দুপুর, মেঘ বলল, যাবি? আমার সঙ্গে যাবি? কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব? নিয়ম বাঁধা জীবন আমার, নিয়ম ঘেরা এধার ওধার। কেমন করে নিয়ম ভেঙে এই জীবন হারাবো? কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব? মেঘ বলল, দূরের মাঠে বৃষ্টি হয়ে ঝরব, সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে ঝরব। শান্ত নদীর বুকে আনব জলোচ্ছ্বাসের প্রেম। ইচ্ছে মতো বৃষ্টি হয়ে ভাঙবো, ভেঙে পড়বো। এই মেয়ে, তুই যাবি? আমার সঙ্গে যাবি?
যাব না মেঘ, পারবো না রে যেতে, আমার আছে কাজের বাঁধন, কাজেই থাকি মেতে। কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই, সীমার বাঁধন ডিঙিয়ে দৌড়ে এক ছুটে পালাই, তখন আমি যাই। স্বপ্নে আমার গেরুয়া নদী, স্বপ্নে আমার সুনীল আকাশ, স্বপ্নে আমার দূরের পাহাড়, সব কিছুকেই পাই। জাগরণের এই যে আমি কৃতদাসের মতন, জাগরণের এই যে আমি, এবং আমার জীবন কাজ অকাজে সুতোয় বোনা মুখোশ ঘেরা জীবন। তবু রে মেঘ যাব একদিন ঠিক তোরই সঙ্গে, শ্রাবণ হাওয়ায় নতুন রঙ্গে। যাব রে মেঘ যাব, সেদিন আমি শিমুল পলাশ ভিজব বলে যাব, পাগল হাওয়ায় উতল ধারায় আমায় খুঁজে পাব। যাব রে মেঘ যাব, যাব রে মেঘ যাব, যাব রে মেঘ যাব। সারা পৃথিবী জুড়ে হাজার হাজার বছর ধরে চলে আসছে গাছ কাটার প্রচলন। মানুষের স্বার্থেই এই গাছ কাটা। মানুষ নিজেই ঘরবাড়ি কলকারখানা স্থাপনের জন্য গাছ কাটে। গাছ কাটার ফলে অক্সিজেনের ঘাটতি হয়। মানুষ এখন বুঝতে পারছে যে গাছ কাটার ফলে অক্সিজেনের ঘাটতি শুধু নয়, এর ফলে মৃত্তিকা ক্ষয়ও খুব বেড়ে যায়, বর্ষা দেরি করে আসে। তাই পৃথিবীকে শস্য শ্যামলা রাখতে, সবুজায়ন বজায় রাখতেই বর্ষার আহ্বান। মরু বিজয় রোকে তন রাও হে শূন্যে, উড়াও উড়াও এ প্রভুল প্রাণধুলি রে, ধন্য করো ধন্য করো, করুণার পুণ্যে ধন্য করো করো হে কোমল প্রাণ। মরু বিজয় রোকে তন রাও হে শূন্যে, উড়াও উড়াও এ প্রবল প্রাণধুলি রে, ধন্য করো ধন্য করো, করুণার পুণ্যে ধন্য করো করো হে কোমল প্রাণ। মনে মাটির মর্মের গান কবে উঠিবে ধুনিয়া ধুনিয়া, মর্মর তব রবে। মনে মাটির মর্মের গান কবে উঠিবে ধুনিয়া ধুনিয়া, মর্মর তব রবে। মাধুরী ভরিবে ফুলে ফলে পল্লবে, ফুলে ফলে এই মোহন প্রাণধুলি রে, ধন্য করো ধন্য করো, করুণার পুণ্যে ধন্য করো করো এ কোমল প্রাণ। মরু বিজয় রোকে তন রাও হে শূন্যে, উড়াও উড়াও এ প্রভুল প্রাণধুলি রে, ধন্য করো ধন্য করো, অরুণার পুণ্যে ধন্য করো করো এ কোমল প্রাণ। পথিক বন্ধু ছায়ার আসন পাতি এসো, এসো শ্যাম সুন্দর, এসো বাতাসের অধীর খেলার সাথী, এসো এসো বাতাসের অধীর খেলার সাথী, এসো মাতাও নীলাম্বর। পথিক বন্ধু ছায়ার আসন পাতি এসো, এসো শ্যাম সুন্দর, এসো বাতাসের অধীর খেলার সাথী, এসো এসো বাতাসের অধীর খেলার সাথী, এসো মাতাও নীলাম্বর। উষায় জাগায় শাখায় গানের আশা, সন্ধ্যায় আনো আনো বিরাম
গভীর ভাষার দাও রাতে, সুপ্ত গীতের বাসার দাও। এই উদার প্রাণধুলিরে ধন্য করো, ধন্য করো, করুণার পুণ্যে ধন্য করো, করো এ কোমল প্রাণ। মরু বিজয়ের কেতন উড়াও হে শূন্যে, উড়াও উড়াও এ প্রবল প্রাণধুলিরে ধন্য করো, ধন্য করো, করুণার পুণ্যে ধন্য করো, করো এ কোমল প্রাণ। মরু বিজয়ের কেতন উড়াও হে শূন্যে, উড়াও উড়াও এ প্রবল প্রাণধুলিরে ধন্য করো, ধন্য করো, করুণার পুণ্যে ধন্য করো, করো এ কোমল প্রাণ। মরু বিজয়ের কেতন উড়াও হে শূন্যে, উড়াও উড়াও এ প্রবল প্রাণধুলিরে ধন্য করো, ধন্য করো, করুণার পুণ্যে ধন্য করো, করো এ কোমল প্রাণ। ধন্যবাদ। বর্ষা। বর্ষা মানেই মন চড়ান ঠান্ডা হাওয়া, বর্ষা মানেই ভেজা মাটির গন্ধ, বর্ষা মানেই যেন প্রেম। কিন্তু এই বর্ষাই হয়ে যেতে পারে ভয়ঙ্কর। মেঘ গর্জন করে ওঠে যেন তাণ্ডবের ডমরু, গুরু গুরু করে মেঘ ডেকে বজ্রসহ বৃষ্টি শুরু হয়। মন্দ্রিল ডমরু গুরু গুরু, ঘন মেঘের ভুরু কুটিল কুঞ্চিত, হলো রোমাঞ্চিত বন বনান্তর। দুলিল চঞ্চল বক্ষ হিন্দোলে, মিলন স্বপ্নে সে কোন তিথিরে। হৃদয়ে মন্দ্রিল ডমরু গুরু গুরু, ঘন মেঘের ভুরু কুটিল কুঞ্চিত, হলো রোমাঞ্চিত বন বনান্তর। দুলিল চঞ্চল বক্ষ হিন্দোলে, মিলন স্বপ্নে সে কোন তিথিরে। ঝিল্লি ঝুঁকৃত হৃদয়ে মন্দ্রিল ডমরু গুরু গুরু, ঘন মেঘের ভুরু কুটিল কুঞ্চিত, হলো রোমাঞ্চিত বন বনান্তর। দুলিল চঞ্চল বক্ষ হিন্দোলে, মিলন স্বপ্নে সে কোন তিথিরে। কোনো কোনো সময় মানুষ কল্পনার জগতে ডুবে যায়। মানুষ এই দূষণযুক্ত পৃথিবীতে তখন স্বপ্নে মশগুল হয়ে গিয়ে বিভিন্নভাবে এক নির্মল সুন্দর পৃথিবীর স্বপ্ন দেখতে থাকে। দূর ওই পাহাড়ের কোলে তরি ভাসে মনে, কাব্যের ঝর্ণা পাহাড়িয়া গান বুনে। মন তরি ভেসে যায় গ্রাম ঘেঁষা বন বেয়ে, পাহাড়ি ফুলের ঘ্রাণে অলি আসে ধেয়ে। কল্পনায় পাহাড় যেন দূরে গিয়ে নীল আকাশে মিশে গেছে। কোথাও যদি আকাশটাকে ছোঁয়া যেত তাহলে কীরকম হতো? আহা,
পুরোটাই যেন এক অপরূপ হাতছানি। দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন ভেসে যেতে চায় ও আহারে। অচেনা কত না পাখি ওরে বাতাসে, দেখে মন ভেসে যেতে চায় ও আহারে। গুঞ্জনে গান শুনে ফুলের আদলে, স্বপ্ন কানে কানে কত কি বলে আজ আমায়। দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন ভেসে যেতে চায় ও আহারে। অচেনা কত না পাখি উড়ে বাতাসে, দেখে মন ভেসে যেতে চায় ও আহারে। সবুজ গায়ের পথটি বাঁকা লাগছে নদীর মতো, প্রজাপতি রঙিন পাখা আঁকছে ছবি কত। সবুজ গায়ের পথটি বাঁকা লাগছে নদীর মতো, প্রজাপতি রঙিন পাখা আঁকছে ছবি কত। ধিনতা ধিতাক বলে বাজে রে মাদল, অঙ্গ উঠে দুলে করে যে পাগল আজ আমার। দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন ভেসে যেতে চায় ও আহারে। অচেনা কত না পাখি ওরে বাতাসে, দেখে মন ভেসে যেতে চায় ও আহারে। পৃথিবীতে যেন কোথাও এখন মানবতার অভাব, নির্মমতা লালসায় ভরা এই পৃথিবী। গঙ্গা হলো এক পবিত্র জায়গা, কিন্তু এই পবিত্র নদী এত নির্মমতার মধ্যে দিয়ে কিভাবে বইছে, যেখানে মানুষের এত হাহাকার, যেখানে মানবতার পতন লক্ষ্য করা যায়। সেখানে গঙ্গার কাছে আমাদের একটাই প্রশ্ন, ও গঙ্গা তুমি বইছো কেন? বিস্তীর্ণ দুপারের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে ও গঙ্গা তুমি, গঙ্গা বইছো কেন? বিস্তীর্ণ দুপারের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে ও গঙ্গা তুমি, গঙ্গা বইছো কেন? নৈতিকতার স্খলন দেখেও, মানবতার পতন দেখেও নির্লজ্জ অলস ভাবে বইছো কেন?
আমাদের ভারতবর্ষে গ্রাম হলো এক প্রাথমিক শিকড়। যতই শহর বা মহানগর গড়ে উঠুক না কেন, গ্রাম ছাড়া আমাদের কৃষি, পশুপালন কিছুই সম্ভব না। আমাদের খাদ্য উৎপাদনও গ্রাম ছাড়া সম্ভব হয় না। গ্রামের রাঙা মাটির পথ, অপরূপ সৌন্দর্য, স্নিগ্ধ বাতাস, সবুজ ক্ষেত, এগুলি সবই আমাদেরকে কোনো না কোনোভাবে আঁকড়ে রেখেছে গ্রামের সৌন্দর্যের মধ্য দিয়ে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে। ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যাই ধুলাই রে, আমার মন ভুলাই রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে। ও যে আমায় ঘরের বাহির করে, পায়ে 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 ধারে, মরি হায় হায় রে। ও যে কে রে আমায় নিয়ে যাই রে, যাই রে কোন চুলাই রে, আমার মন ভুলাই রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে। ও কোন বাকে কি ধান দেখাবে, কোনখানে কি দাই ঠেকাবে, কোথায় গিয়ে শেষ মেলে যে, ভেবেই না কুলাই রে, আমার মন ভুলাই রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে, আমার মন ভুলাই রে, আমার মন ভুলাই রে। যতই ঝড় আসুক, যতই কঠিন সময় আসুক, সব কিছুই সময়ের সাথে সাথে থেমে যায়, পেরিয়ে যায়। ঠিক যেমন থেমে গেল ঘূর্ণিঝড় যশ। আশা করি এই করোনা পরিস্থিতিও পেরিয়ে যাবে খুব তাড়াতাড়ি। এই আমাদের আশ্বাস, যেন সব কিছু ঠিক হয়ে যায়, সব কিছু আমরা আবার নতুন করে ফিরে পাই। আমরা আবার এই পৃথিবীতে শপথ রাখি এক সুন্দর পৃথিবী গড়ে তোলার। পৃথিবী আবার শান্ত হবে একদিন, ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে, বসতি আবার উঠবে গড়ে, আকাশ আলো উঠবে ভরে, জীর্ণ মতবাদ সব ইতিহাস হবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে।
শান্ত হবে